কি অবস্থা। ওই হচ্ছে জলের মধ্যে বিরিয়ানি দাঁড়িয়ে। দেখো বন্ধুরা কি হাল, আজকে মায়ের জন্য একটু ওষুধ নিতে এসেছিলাম নবদ্বীপে, তো ছিটে ফোটা কিছু বৃষ্টি হয়েছে আর নবদ্বীপে কেউ আর যাতায়াত করতে পারছে না, একদম এক হাঁটু জল। আমার তো মনে হয় টোটোগুলো বাদ দিয়ে আজকে নৌকা ভাড়া করলে ভালো হতো, নৌকা রাখলে বেশি ভাড়া হতো রাস্তাতে। কি অবস্থা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই কি হাল আজকের রাস্তাটায়, প্রায় 2-2.5 কিলোমিটার এরকম জল জমে আছে এক হাঁটু করে, যা তো অবস্থা, মানুষজন আসতে পারছে না। কি অবস্থা দেখো, তোমাকে নৌকা করে যেতে হবে একবারে, যা অবস্থা, কি অবস্থা। ওই হচ্ছে জলের মধ্যে বিরিয়ানি দাঁড়িয়ে, একদম জলের মধ্যে মাঝ রাস্তায় বিরিয়ানি দাঁড়িয়ে, চলে আসো এই জলের নৌকা নিয়ে বিরিয়ানি খেতে, দারুণ টেস্ট। এই হচ্ছে নবদ্বীপ পৌরসভা এলাকার অবস্থা, একটুখানি জল দাঁড়ালেই নৌকা নিয়ে বেরোতে হবে। দেখো গাড়িটা এখানে দাঁড়িয়ে পড়েছে, গাড়িটা ব্যাক করতে আর যেতে পারছে না, কি অবস্থা দেখো রাস্তাতে। আজকে তো মনে হয় টোটোর বদলে যদি রাস্তাতে নৌকা থাকতো, একটা একটা করে বেশি যাতায়াত হতো, বেশি ভাড়া হতো নৌকা। পৌঁছায়নি, দেখো কি হাল। চল এবার আর দীঘাতে গিয়ে লাভ নেই, সবাই এখানেই চলে আসো, নবদ্বীপের সমুদ্র এটা একদম। রাস্তায় রাস্তায় যে অবস্থা, এখানে যা তা অবস্থা। একজনকে জিজ্ঞাসা করি তার কেমন ফিলিংস হচ্ছে এই রাস্তাতে যেতে। একটা কাকু আসছে। কাকু বিশাল অসুবিধা হচ্ছে তো, বিশাল অসুবিধা তো হচ্ছে। দেখো গাড়িটার কি হাল, দেখো গাড়িটার হাল, যা তা হাল একদম।